नमस्कार, जय जगन्नाथ। आज अध्याय को आपण मानकु स्वागत। ओम नमो भगवते वासुदेवाय। द्वादश अध्याय। बद्ध जीव जे जीवन मुक्त साधु आवर जे भक्त एमानंकर जे लक्षण द्वादश अध्याय वर्णन। शुणीण उद्धव वचन कहन्ति श्रीमधुसूदन। श्री भगवान उवाच तू जाहा करु हो प्रसन्न जीव आत्मार तत्व ज्ञान। जीवर बंध मोक्ष बेनी विचारु जेते शास्त्र घेनी। केही न पांति तार अंत एणु से बोलाई अनंत। त्रिगुणे बंध मोक्ष होई जेणु से गुण मायामयी। वास्तवे से ही बंध मोक्ष जीवंकु न लागे प्रत्यक्ष। जन्म मरण शोक मोह सुख दुख आदि संशय केवल माया भ्रम एही एजे जीवकु लागे नाही। स्वप्ने देखोई प्राणी जाहा निद्रा छाड़िले जेन्हे माया। विद्या ओ विद्या मोर देह बंध मोक्ष ही मायामय। एबेनी मध्य मोर अंश जीवर स्वरूपे प्रकाश। अविद्या बळे बंदी होई हीनकु मति भाव बही। तेणु भ्रमई माया भ्रमे कर्म अर्जित पथ श्रमे। मजई माया अहंकारे निज महिमान सुमरे। स्वभावे ए नित्य मुकत यद्यपि जीव विद्या युक्त। आत्मा को आत्मा जेबे स्मरे परम आनंदे विहरे। एबे तू शुण हे उद्धव जीव परम बेनी भाव। जेणु से बेनी संग होए बद्ध विमुक्त भाव बहे। एकई वृक्षे हंस दुई बसंती प्रिय भाव बही। स्वभावे बेनी सखा होती एक आरोके न छाड़ती। समान शक्ति से बहंती बद्ध विमुक्त बेनी गति। से वृक्षे जेते फल फले एक भुंजई ताहा बळे। एक बंचई उपवासे निर्लेप निरंजन अंशे। नित्य आनंद परिपूर्ण सकल देखई समान। सेहु न जाने निज पर जेणु निर्मल ज्ञान तार। जे हंस वृक्ष फल खाई लोभे बंधन तार देही। अज्ञानी न जानई किछि एमंते बेनी आत्मा लखी। परम परम आनंदी अविद्या संगे जीव बंदी। प्रत्यक्ष देहे से बसई नथिला प्राय लक्ष्य होई। ए भावे थांती जेते प्राणी पंडित बोली तांकु गणी। देहे न थाई थिला प्राय जे मणे से वंचित काए। स्वप्न जाग्रते जेन्हे मिछ कुमति मणे ता प्रत्यक्ष। एणु विषय इंद्र गणे भुंजंती विधि आचरणे। जीव से उदासीन रूपे बसई ताहांक समीपे।
ଏଣୁ ପରମ ନାମ ତାର ନିର୍ଲେପ ନିତ୍ୟ ନିରାକାର। যে ভাবে অহংকার মিশে ইন্দ্রি বিষয় রসে রসে, কুমতি অদৃষ্ট অধীন কর্মর ফলে সে বন্ধন। এণু সে গুণ কর্মময়ে প্রকাশে কর্তা ভোক্তা প্রায়। এণু পরম আত্মা প্রায় উদাসী মতে সর্বঠায়। কেবে হেন করিব সঙ্গ সমুদ্রে যে সনে তরঙ্গ। সর্ববিষয় পরবশ কেবে হেন হিব বিশ্বাস। আসন শয়ন মার্জনে ভোজন পানে অবধানে, শ্রবণ গমন স্পর্শনে প্রপঞ্চ রূপ দর্শনে। এ সর্বভাবে উদাসীন যে রহে সেহু মহাজন। যেহ্নে আকাশ ସବୁଠାରେ ଅଛି ସେ ନ ଲାଗି କାହିଁରେ, ସୂର୍ଯ୍ୟର ପ୍ରତିବିମ୍ବ ଜଳେ ଅଛି ସେ ନ ଲାଗି ନିଶ୍ଚଳେ। সকল স্থানে সঞ্চরই পবন কাহি ন লাগই, তেসনে সর্ব বিষয়রে ইন্দ্রিগণଙ୍କୁ নিরন্তরে। ভুঞ্জাই সাক্ষী রূপে থায়ে অজ্ঞানী প্রায় বদ্ধ নহে, স্বপ্ন জাগ্রত প্রায় হই তার সংসার নিবর্তই। নিরভিমান গৃহে দেহে করি ভ্রমই সর্বঠায়ে, সংকল্প ন ভাবই মনে গৃহ শরীর অভিমানে। কে করে হিংসা অহংকার কে পূর্ণ করে নমস্কার, কে অবা করে নিন্দা স্তুতি এণে ন করি ভেদমতি। অদৃষ্ট মানি অবধান চিত্তরে ধরি দিব্য জ্ঞান, সমে দেখই সর্ব অংশ ভেদ ন করি গুণ দোষ। চিত্ত নিরোধী এ শরীরে যে কিছু ন বলে ন করে, অসাধু সাধু ভেদ নাহি স্তুতি নিন্দন ন করই। তাহাকু বলিবা পণ্ডিত সে আত্মা রামে জড় মত। সংসার মধ্যে সে আনন্দ দেখই প্রাণী ভাল মন্দ, হৃদরে তাহা ন ধরই যেণু সে নিজ ভাবে থাই। সে সর্বশাস্ত্রে সুপণ্ডিত জানই সর্বধর্ম তত্ত্ব, সে যেবে এতে গুণ ঘেনি পরমানন্দଙ୍କୁ ন চিহ্নি। সকল শাস্ত্র ব্যর্থ তার কেবল শ্রম মাত্র সার, কুধেনু বান্ধি গৃহে যেহ্নে নিরাশ হন্তি ক্ষীর পানে। দুষ্ট ভারি যা শোভা দেখি যে গৃহে কাম লোভে রখি, সকল ধর্ম তার নাশ নরকে করে গৃহবাস। যার শরীর পরাধীন কুপুত্র করে যে রক্ষণ, ମୋ ନାମ ନ ଶୁଣି ଯା ମୁଖେ যে লোভে গৃহে ধন রখে। পাত্রে ন করে সমর্পণ কুমতি কুশ্চিত কূর্পণ, দুঃখীরু দুঃখী সে বলাই উভয় লোকে সুখ ନାହିଁ। মোর নির্মল যশ নাম যে অবা অছি গুণ গ্রাম, ମୋ କଥା যা মুখে ন শুনি ব্যর্থ জীবন পরিমাণী। যে বা পণ্ডিত ইহ লোকে ମୋ নাম নিত্য গুণে মুখে। ମୁଁ সর্বভূতে অছি পুরী এভাবে মন মোরে ধরি, তত্ত্ব বিচারি তুটে ভ্রান্তি ভব সাগরু তরি যাନ୍ତି। বলন্তি জগত জীবন এ যোগ গতি তত্ত্ব জ্ঞান, ଏହା যে ন ধরিবে চিতে সংসারু তরিবে কে মন্তে। তু যেবে মন মোর দেহে
ধরি ন পারু মায়া মোহে। তেবে সকল কর্ম মতে সমর্পি রহ দৃঢ় চিতে। সকল কর্ম এ জগতে ভাবে কহিলি মুহি তোতে। মোহর জন্ম কর্ম নাম শুভ পবিত্র পুণ্য ধাম। আবর গুণ অছি যেতে উদ্ধব শুণ এক চিতে। স্মরণ কীর্তন শ্রবণ যে মোর ধর্ম আচরণ। সর্বসমর্পি মোর পাদে সংসারু তর অপ্রমাদে। এরূপে উপাসনা কর নিশ্চেল বিভু মো পয়র। সাধুঙ্ক সঙ্গ কর নীতি লভিবু নির্মল ভকতি। ভকতি করি শুদ্ধ চিতে জ্ঞান লভিবু তু সাক্ষাতে। জ্ঞানে সংসারু হেবু পার শুনি উদ্ধব যোড়ি কর। বলই কৃষ্ণ মুখ চাহি ভোনাথ কর মতে ত্রাহি। ମୁଁ ତୋର ଚରଣେ ଶରଣ କହତ ଭକତି ଲକ୍ଷଣ। କି ରୂପେ ଭକତଙ୍କୁ ଜାଣି ଭକତି କି ରୂପେ ପ୍ରମାଣି। ତୁ ପରିପୂର୍ଣ୍ଣ ବ୍ରହ୍ମସାର ସ୍ୱଭାବେ ପ୍ରକୃତି ରୂପର। ଭକତ করে তোতে বস তার রক্ষণে তো প্রকাশ। ভকত হিতে তোর তনু এণু ভকত বাক্য মানু। অনাদি প্রভু ভগবান প্রণত জনর পালন। তু পরিপূর্ণ ব্রহ্ম রাশি তু এ সংসার মধ্যে পশি। সকল তোহর ভিআণ এণু তু পরম কারণ। ভকতি লক্ষণ যে মন্তে জানিবি কহ দয়া চিতে। ভক্ত লক্ষণ মতে কহ জেনে খণ্ডিব মায়া মোহ। শ্রী ভগবান উবাচ সাধুঙ্ক ৩০ লক্ষণ উদ্ধব সাবধানে শুণ। সমন্দরসি সত্য সার শুদ্ধ বিবেক মতি যার। দ্রোহ বর্জিত শান্তি পর ত্যাগ স্বভাব মহাধীর। কৃপালু সর্বলোকহিত সূচি দরিদ্র দৃঢ় ব্রত। অল্প ভোজন ধর্মে স্থির মৃদু প্রসন্ন ধৃতিশীল। সুকল্য অমানি মানদ কবি মৈত্র শুদ্ধ বোধ। জিত ষড়গুণ অপ্রমাদী গভীর চিত ধীর বুদ্ধি। এ আদি সপ্তবিংশ গুণ বিশেষে মোহর শরণ। এতে লক্ষণ লক্ষী যহি নিশ্চয় বৈষ্ণবটি ସେହି। ମୁଁ ବେଦ ରୂପେ ଅଛି ଭଣି ଧର୍ମ ଅଧର୍ମ ପରିମାଣି। ତହିଁରେ ଦୋଷ ଗୁଣ ଯେତେ ନିଶ୍ଚୟ କରି ଶାସ୍ତ୍ର ମତେ। সকল ধর্ম তেজি চিতে যে মতে ভজে দৃঢ় মতে। সে প্রাণী ভকত উত্তম কহিলে পুরুষ উত্তম। জানি ন জানি মো মহিমা ভজন্তি ভকত উত্তমা। বিচারি সর্বধর্ম তেজি মতে একান্ত ভাবে ভজি। মোর মধুর রূপ দেখি সকল সুন্দর উপেক্ষী। বেগে করিব দর্শন স্পর্শন অর্চন বন্দন। নানা প্রকারে সেবা যেতে ভাবে করিব শুদ্ধ চিতে। মোর অমৃত কথা সার শ্রবণে শ্রদ্ধা নিত্য যার। মোরূপ ধ্যানে দৃঢ় মতি সকল মতে সমর্পন্তি। সেবক ভাবে আত্মা মন ମୋ ପାଦେ করে নিবেদন। ମୋ জন্ম কর্মর কথন মোর উৎসবে হৃষ্ট মন। নানা সুবাদ্য নৃত্য গীতে কীর্তন করি ମୋ অগ্রতে। গোষ্ঠী করিব বহু মিলি ମୋ ঘরে দেই দীপাবଳି। আনন্দে করি মহোৎসব দিবস রজনী বঞ্চিব।
মোহর যাত্রা পর্বা পর্বে বিধি বিধান যথা পূর্বে যেবা বৈদিক দীক্ষা মান করিব মন্ত্রতন্ত্র ধ্যান বৈষ্ণব লক্ষণ মো ব্রত সে রূপে থিব দৃঢ় চিত গৃহে স্থাপিব রূপ মোর অতি বিচিত্র মনোহর আপনা হস্তে নির্মাণিব নহিলে পরে কৰাইব নানা কুসুম বনরূপী সুস্বাদু বল বৃক্ষ স্থাপি মার্জনী ধরি নিজ কর মার্জনা করিব মো পুর গোময়ে লিপিব মো ঘর নানা মণ্ডলে মনোহর সেবক পরিগৃহে দাণ্ডে লেখিব নানা চূর্ণ পিণ্ডে মোর মন্দির মনোহর করিব বিচিত্র সংস্কার এ আদি পুণ্য কর্ম যেতে সাধিব গৃহারম্ভ মতে মান কৈতব কূট দম্ভ চিতে ন করিব আরম্ভ মো প্রীতি অর্থে কর্ম করি মোর চরণ চিতে ধরি যে পুণ্য আপনে করিব কেবে হে পরে ন কহিব যে দীপ মতে সমর্পিব তা ন কার্যে ন জালিব পুଣି যা ଅନ୍ୟ ভোগ দেব তা মতে কেবে ন দেব যে দ্রব্য মতে সমর্পিব পুଣି গ্রহণ ন করিব মো দ্রব্যে অধিকার যেতে কেবে হে ন কল্পিব চিতে আত্মার প্রিয় বস্তু যেতে উত্তম বস্তু যা জগতে যেবা মিলিব অকস্মাতে আনন্দে সমর্পিব মতে মোর প্রসন্নে তার ফল হইব অনন্ত নিশ্চল মতে পূজিব যেতে স্থানে উদ্ধব শুণ সাবধানে গরু ব্রাহ্মণ পুণ রবি গগন পবন পৃথিবী জল বৈষ্ণব আউ অগ্নি আত্মা সহিত সর্বপ্রাণী উদ্ধব পূজা স্থান মোর এরূপে অটন্তি 11 যাহাকু যেমন্তে পূজিব কহিবা শুণ হে উদ্ধব শীতଳ জଳ তৃণ দানে গরুଙ୍କୁ পূজিব গোস্থানে অতিথি মতে নানা দ্রব্যে বিপ্রে পূজিব বিষ্ণু ভাবে পবিত্র দ্রব্যে পুষ্প অর্ঘে রবি পূজিব বেদ মার্গে আকাশ বর্ণ হৃদে ধরি ধ্যানে পূজিব নর হরি প্রাণ পবন সমাধানে উদ্ধব পূজিব পবনে ভূমি পূজিব মন্ত্রতন্ত্রে সংস্কার বিধি বেদ মতে জলে পূজিব মতে ভাবে বিবিধ জলময় দ্রব্যে বৈষ্ণব আনি নিজ স্থানে অন্ন ভোজন জল পানে অভিগমন অনুজানে পূজিব ইষ্ট বন্ধু জেনে আরম্ভী সংস্কার অনলে ঘৃত ইন্ধন চরুতিলে অগ্নি পূজিব মোর ধ্যানে নির্মল নিশ্চল ভুবনে আত্মাকু আত্মা রূপে ধ্যায়ী পূজিব নানা ভোগ দেই সকল ভূতে মু বসই অন্তরে অন্তর্যামী হই এণু অনন্ত রূপে মতে ধ্যানে পূজিব সর্বভূতে এ বিধি মতে নানা ঠাব মতে পূজিব প্রিয় ভাব যেতে কহিলি পূজা স্থানে মতে পূজিব এ বিধানে নীলজি মুত কলে বর রাজীব লোচন সুন্দর শঙ্খ নলিন চক্র গদা চতুর ভুজে সোহে সদা সুগন্ধ বন মালা কণ্ঠে রত্নমে কলা কটি তটে শ্রবণে মকর কুণ্ডল যেসনে আকাশ মণ্ডল রবি শশাঙ্ক বিরাজই এমন্ত ধ্যানে মন দেই এ বিধি মতে পূজা করি মো রূপ মনে অবধারি মো ভাবে শিব নিরন্তরে শুণ উদ্ধব কহু তোরে তীর্থ গমন যজ্ঞ দান
কূপতড়াগ দেবস্থান এ আদি কর্ম করি যেতে মো পাদে সমর্পিব নিতে এরূপে পূজি মো চরণে লভিব কতি দৃঢ় মনে নিরতে থিব সাধু সঙ্গে নির্মল ভক্তি যোগ মার্গে এভাবে প্রাণী মতে পাই এ বিনু ଅନ୍ୟ ଗତି ନାହିଁ ଯେଣୁ ତୁ ମୋର ନିଜ ଦାସ ତେଣୁ କହିଲି ଉପଦେଶ ଆଉ କହିବି ମୁହିଁ ତୋତେ ଶୁଣ ଉଦ୍ଧବ ଏକ ଚିତେ ବୋଲଇ ଦାସ ଜଗନ୍ନାଥ সুজনে চিন্ত ভাগবত কৃষ্ণ বচন একাদশে যেয় বা উদ্ধবে প্রকাশে সুজনে শুনি কর্ণ পুটে তরিব সংসারু নিকটে। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহাস্যং সংহিতায়াং একাদশ স্কন্ধে দ্বাদশোধ্যায়।